এই দেখ পুতুলটি কত সুন্দর, এটা আমাকে আমার মা দিয়েছে, এটা আমার না, এটা আমার না, এটা আমার। আরে এ কি, বাচ্চারা তো ঝামেলা লাগিয়ে দিয়েছে, ধারা এক্ষুনি ঠিক করে দিচ্ছি। ওই বেয়াদব, এটা তোর কি করে হয়? এটা আমি ওকে কিনে দিয়েছি। আন্টি আন্টি, আপনি এখানে কি করছেন? আপনার মেয়েকে বকা দিচ্ছে। হ্যাঁ, এটা কি বলছো? আমি এক্ষুনি আসছি, দাঁড়াও। চলো তো। কি হয়েছে রে মা, তোকে কে বকেছে বল? ও এরা বকেছে? এই দে, এটা এটা আমার মেয়ের, এটা ওর আব্বু ওকে কিনে এনে দিয়েছে। বললেই হলো, এটা আমার, আমি কিনে নিয়ে এসেছি। তোমার, এটা আমার না, ছাড়, এটা আমার। হাই হাই, এটা কি শুরু হলো? আমরা এই পুতুল নিয়ে আর খেলবোই না, চলো আমরা অন্য পুতুল নিয়ে খেলবো। আরে ওরা তো আবার একসঙ্গে খেলছে। না, ওটা তুমি নিয়ে যাও। না না, আমি নেবো না, তুমি নাও।